সম্মানিত ভিউয়ার্স, আর ইলেকট্রিক রিপেয়ার আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের না আজকের ভিডিওর বিষয় গ্যাসের চুলা শো শব্দ করে বা ভব শব্দ করে বা ঘপ করে নেমে যায়। তো আমরা যদি সরাসরি গ্যাস সংযোগ দিয়ে দেখি যে কী সমস্যা, তো আপনারা গ্যাস সংযোগ দিলে বুঝতে পারবেন। তো আমরা গ্যাস সংযোগ দিয়ে নিয়েছি। তো এখন আমরা যদি স্টার্ট করি, তো ভিউয়ার্স দেখুন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগুন কিন্তু জ্বলতেছে, কিন্তু শব্দ করেছে। তো এই ধরনের সমস্যাগুলো হলে আপনারা বাসা বাড়িতে নিজেরাই মেরামত করে নিতে পারবেন খুব সহজে। দেখুন, ধপ করে নিভে যাচ্ছে এবং শব্দ করতেছে। তো আমরা যদি এটি দেখি, তো ভিউয়ার্স, আপনারা হয়তো বা শব্দটা শুনতে পারতেছেন। এবং ঘপ করে নিভে যায়। তো এই ধরনের সমস্যা যদি হয়, আপনারা মার্কেট থেকে আপনার জেলা কিংবা উপজেলা শহরে পাবেন। আপনারা অনেকেই কমেন্ট করে জানান যে ভাই আপনার কাছে এই সমস্ত পার্টসগুলো পাওয়া যায় কিনা। তো আমার এখানে পাওয়া যায়, তবে আমি বেশি না। তো আপনারা এই ধরনের এগুলোর সাইজ আছে, আপনারা এটা খুলবেন, খুলে মার্কেটে নিয়ে যেয়ে এই সাইজ অনুযায়ী আপনারা এই বার্নার প্লেটগুলো নিয়ে আসবেন। বার্নার প্লেটগুলো লাগাই দিলে আশা করি আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আমরা সরাসরি দেখব এগুলো লাগানোর পরে প্লেটগুলো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লেট দুটো লাগাই দিয়েছি। তো এখন আমরা যদি স্টার্ট দিয়ে দেখি, তো ভিউয়ার্স দেখুন এখন কত সুন্দর জ্বলতেছে। তবে এটা সার্ভিসিং খাবে বা ওয়ার্লিং খাবে। আর এই সার্ভিসিং বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গ্যাসের চুলার A to Z সমস্যার সমাধান। তো ভিউয়ার্স দেখুন এখন খুব সুন্দর জ্বলতেছে, তবে আগুনটা কম জ্বলতেছে। আর এই কম জ্বলার কারণ নজেল প্যালেঞ্জার বা মেশিন জাম রয়েছে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।